এটি হচ্ছে ফসফরিস ফ্রিজের ওয়্যারিং ডায়াগ্রাম। এখানে পাশে ওয়্যারিং ডায়াগ্রামের সার্কিট ডায়াগ্রাম রাখা আছে। এখানে যে বোর্ডটিতে প্লাইয়ের উপরে দেখানোর স্বার্থে ওয়্যারিং ডায়াগ্রামটি করা আছে, এটি হচ্ছে ফ্যান। এর মধ্যে আছে টাইমার, থার্মোস্ট্যাট, বাইমেটাল আর থার্মাল ফিউজ, হিটার। আর এটি হাত দিয়ে ঘোরানো দেখানো হচ্ছে, ওটি হচ্ছে ফ্যান। যে ফ্যানটির মাধ্যমে ভিতরে বাতাসটাকে সার্কুলেশন করানো হয়। এই যে থার্মোস্ট্যাটটি সিরিজে থাকে এবং এর মধ্যে দিয়ে ফেসটিকে ভায়া করিয়ে পাঠানো হচ্ছে টাইমারে। এই হচ্ছে থার্মোস্ট্যাট সুইচ, যেটি কম্প্রেসারের অত্যাধিক হিট হয়ে গেলে সাপ্লাইকে কাট আউট করে। উপর দিয়ে ওটা দেখানো হলো ডোর সুইচ, আর এটি হচ্ছে ডোর ল্যাম্প। আর এইটি ফ্যান অটোমেটিক্যালি ঘুরছে, সাপ্লাই দেওয়া হয়েছে লাইন। আর ওটি হচ্ছে হিটার। হিটারটি কী কারণে দেওয়া থাকে ফ্রিজের মধ্যে, যেটি গরম হওয়া পর্যন্ত টাইমারের মধ্যে দিয়ে সাপ্লাই যেতে থাকে বাইমেটালের মধ্যে দিয়ে হিটারে যেতে থাকে। এবং বাইমেটালের ধর্মটি হচ্ছে যখন -5 ডিগ্রি থেকে পজিটিভ +10 ডিগ্রির ভিতরে, এই হচ্ছে বাইমেটাল। ক্যামেরাটা জুম করে দেখানো হচ্ছে। 10 ডিগ্রি তাপমাত্রায় যখন আসে তখন সাপ্লাইকে ডিসকানেক্ট করা, মানে থার্মোস্ট্যাট সুইচের বিপরীত। বেশি ঠান্ডা হলে থার্মোস্ট্যাট সুইচ লাইনকে বিচ্ছিন্ন করে, মানে সাপ্লাইকে বিচ্ছিন্ন করে। আর বায়োমেটাল থার্মোস্ট্যাট সুইচটি হচ্ছে বেশি হিট হলে হিটারের দ্বারা তখন বায়োমেটালটি কানেক্ট থেকে বিচ্ছিন্ন হয়। এখানে তার ছবি স্বরূপ উপরে সবুজ কালারের যে ওয়্যারিং ডায়াগ্রামের সার্কিট দেখানো হলো, আর নিচে তার আরও একটি প্রতিরূপ ওয়্যারিং ডায়াগ্রাম। এই ফসফরিসের মধ্যে এইভাবে ওয়্যারিং ডায়াগ্রাম করা হয়। এখানে নর্মাল যে থার্মোস্ট্যাট সুইচটি অন করে দেওয়া হলো, ফ্যানটি ঘুরছে, লাইটটিও জ্বলছে। তবে লাইটটি থাকবে ডাইরেক্ট। থার্মোস্ট্যাট সুইচ ভায়া করিয়ে যখন ফেসটি যাচ্ছে টাইমার, উপরের সাদা অংশটি যেটি দেখাচ্ছে ওটি হচ্ছে টাইমার। টাইমারের মধ্যে ফেসটি যখন এলো, সেখান থেকে চলে গেছে বায়োমেটালে। এটি হচ্ছে টাইমার কিন্তু হাত দিয়ে দেখা হচ্ছে চলছে কিনা, কারণ টাইমারটি চললে একটি কম্পনের সৃষ্টি হয় হালকা। এবার ফেসটি কিন্তু অলরেডি নিচে যে বাল্বটি রাখা আছে জ্বলছে, সেই বাল্বটি দেওয়া হয়েছে কম্প্রেসার চলছে কিনা দেখার স্বার্থে। আর এটি হচ্ছে বায়োমেটাল। আর সেই রেফ্রিজারেটরের সম্পূর্ণ এটি ওয়্যারিং ডায়াগ্রাম। এই ওয়্যারিং ডায়াগ্রামের মধ্যে এখানে হচ্ছে ফেজ, এই হচ্ছে ফেজ। এই ফেজ ইনপুট হয়েছে। ফেজ ইনপুট হওয়ার পরে এই এখানে আসছে ফিউজে। এটি হচ্ছে থার্মাল ফিউজ। এই থার্মাল ফিউজ ভায়া হয়ে আসছে বাইমেটালে। এটি হচ্ছে বাইমেটাল।
এবার বায়োমেটালের পরে আসছে হিটার, আর এটি হচ্ছে টাইমারের সিম্বল। এই টাইমার কখন কোথায় ইউজ করা হয়, কখন কিভাবে ইউজ হয়, যখন ফেজ ইনপুট হয়, ইনপুট হওয়ার পরে ফিউজ থার্মাল ফিউজের মধ্যে দিয়ে আসে, এসে এই বায়োমেটালের মধ্যে দিয়ে এসে হিটারের ভিতর দিয়ে এসে হিটার নয়, বায়োমেটালের মধ্যে দিয়ে এসে 1 নম্বর পিনে প্রবেশ করে। এবার যখন কম্প্রেসারটি চলতে থাকে, এই কম্প্রেসারটি চলতে চলতে যখন ফ্রিজের মধ্যে প্রচুর পরিমাণে ঠান্ডা বা বরফ তৈরি হয়ে যায়, সেই মুহূর্তে তো আমার লাইনটাকে ডিসকানেক্ট করতে হবে। সেই কারণে এর ভিতরে এই হিটারটি দেওয়া থাকে। এবার যখন হিটারটি লাইন পাবে, মানে টাইমারের ভিতরে সিস্টেমটি এমনই করা আছে যে চলতে চলতে 8 ঘন্টা পরে, সেই 8 ঘন্টা পরে টাইমার তার এই যে কন্ট্যাক্টর পয়েন্টটি সঙ্গে সঙ্গে এখানে কন্ট্যাক্ট করে নেবে, এখানে কন্ট্যাক্ট করে নেবে, নিলে হিটারটি জ্বলে উঠবে। এই ফিলামেন্ট হিটারটি এতটাই তাপ যা 5 থেকে এবং যা এতটা তাপ যা 5 থেকে -5 ডিগ্রি তাপমাত্রা থেকে +10 ডিগ্রি 10 ডিগ্রি তাপমাত্রায় এই বায়োমেটালটি কী করবে, যখনই 10 ডিগ্রি তাপমাত্রা এই ফ্রিজের মধ্যে তৈরি হয়ে যাবে, তখনই বায়োমেটাল ফেজ সাপ্লাই দেওয়া বন্ধ করে দেবে। এই থার্মাল ফিউজ ভায়া হয়ে বায়োমেটালের মধ্যে দিয়ে যে ফেজটি এসে রিলেতে কাজ করছিল, সেই সাপ্লাইটাকে এই বায়োমেটাল বন্ধ করে দেবে। এই হচ্ছে টাইমার। আর টাইমারে এই কন্ট্যাক্টর পয়েন্টটি যখনই এখানে ঠেকে থাকবে, এই কন্ট্যাক্টর পয়েন্টটি, তখনই কিন্তু এখানে ফ্যান চলা বন্ধ হয়ে যাবে, প্লাস কম্প্রেসারও চলা বন্ধ হয়ে যাবে, এবং হয়তো কিছু সময়ের জন্য এই টাইমারটি অফ থাকবে। মানে টাইমার অফ নয়, এই ফ্যানটি বন্ধ থাকবে, কম্প্রেসারটিও বন্ধ থাকবে। এবার এই কম্প্রেসার এবং টাইমারকে এই কন্ট্যাক্টর পয়েন্টটা আবার এখানে কানেক্ট করতে গেলে সে তখন কি করবে, এই ফেজটি কম্প্রেসারের মধ্যে দিয়ে ওএলপি ভায়া হয়ে তখন এই কয়েলের ভিতরে চলে আসবে, কয়েলের মধ্যে দিয়ে এসে আবার এই হিটারের মধ্যে দিয়ে এখানে চলে আসবে। এর কাজ করবে, একটা তারের ওয়্যারের মতো কাজ করবে, বা ফ্যানের মধ্যে দিয়ে সেই ফেজটি চলে যেই আসবে, সঙ্গে সঙ্গে কন্ট্যাক্টর পয়েন্টটি আবার নেমে যাবে, আবার কম্প্রেসার চলা চালু হয়ে যাবে, চলা শুরু হবে, ফ্যানটিও তখন চলতে থাকবে। এইভাবে টাইমারটি কাজ করে। আর টাইমারে আরেকটি সিস্টেম হলো, আমরা যদি টাইমারটাকে চালাতে চালাতে 8 ঘন্টা পরে যে টাইমারটি অফ হয়, তার আগে যদি আমরা ফ্রিজটিকে বন্ধ করে দিই, 8 ঘন্টা পরে টাইমারটি অফ হওয়ার যে সিস্টেম, 2 ঘন্টা আগে বন্ধ করে দিই, পরবর্তীকালে চালাতে গেলে সেই 2 ঘন্টা পূরণ করে কমপ্লিট করার পরে টাইমারটি আবার অফ হয়ে যাবে,
গিয়ে কন্ট্যাক্টরটি এখানে টাচ হয়ে যাবে, হিটারটি জ্বলে উঠবে। এর ভিতরে আবার ফিউজ থার্মালের মধ্যে দিয়ে ফেসটি আসছিল, এই বায়োমেটালটি তখন কাজ করবে সেন্সের। বায়োমেটালটি যখনই -5 ডিগ্রিতে কাজ করছিল, সেটি যখন টেম্পারেচারে বেড়ে গেলেই 10 ডিগ্রি প্লাস হয়ে যাবে যখন তাপমাত্রা ফ্রিজের মধ্যে, তখনই বায়োমেটালটি এই সাপ্লাই ঢোকানো বন্ধ করে দেবে। আর এই থার্মোস্ট্যাট সুইচটি হচ্ছে যখন বরফ অত্যাধিক হয়ে যায় ইভাপোরেটরে, তখন কম্প্রেসারকে নিউট্রাল যেতে দেয় না, এই নর্মাল থার্মোস্ট্যাট সুইচ। এইভাবে এসি ফসফ্রিজের ওয়ারিং ডায়াগ্রাম, টাইমার, থার্মোস্ট্যাট সুইচ, হিটার, বাইমেটাল, থার্মাল ফিউজ, এগুলি এইভাবে কাজ করতে থাকে। এই হচ্ছে ফসফ্রিজের ওয়ারিং ডায়াগ্রাম।